বন্ধ প্লাস্টিক ক্যারিব্যাগ হাউস, এখানে পাইকিরি প্লাস্টিক ক্যারিব্যাগ বিক্রয় করা হয়। বিশদ জানতে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। কাছে গো বিদায় দাও গো ও জননী। তুমি তো জানো বাবা যে তুমি ছাড়া আর আমার কেউ নেই মা, তাই আসতে বিদায় আমি তোমাকে দিচ্ছি হাসি মুখে। তুমি তরে করে ফিরে এসো বাবা। মা তুমি যতক্ষণে আমার কাছে ফিরে আসবে আসতে আমি আমি তো রাশের বাদামে তুমি বাবা তোর মনে বাসে না যেন পূর্ণ আমি যে সবকিছু সহ্য করতে পারি বা কিন্তু তোমার চোখের জল আমি সহ্য করতে পারবো না বা। তুমি অমর করে কেঁদো না বা, বিদায় বেলা তুমি যদি অমর করে কদর করো তাহলে কেমন করে যাবো মেম্বার পিতার কাছে বা। তুমি কেঁদো না মা, একবার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা, আমি যাবো পিতার কাছে মা। ছোট থেকে তুমি শুধু আমার আদর্শে সমতার ভালোবাসাই আমার চোখে মনে হয়ে তুমি ছিলে। কতদিন তো আমি তুচ্ছ করে আড়াল তোমার হতে দেয়নি বাবা। আজ যখন তুমি আমার তুচ্ছ করে আড়াল হয়ে তুমি চলে যাচ্ছ বাবা, আমি আমি কেমন হবে থাকবো আসতে আসতে। ও তুমি অমন করে কেঁদো না গো মা, তোমার চোখের জলে আসতে পদে যে আমার পিছন হয়ে যাও। তুমি অমন করে আমার
হ্যালো টেস্টিং, হ্যালো হ্যালো টেস্টিং। দল ম্যানেজারের অনুরোধ করছি, আসলে একটু মঞ্চে আসার জন্য চেষ্টা করছি আপনাকে অনুরোধ, এই সামনে দুয়েট গান যে গানে সন্তুষ্ট হইয়া দাদাকে 10টি টাকা উপহার দিলাম, দল ম্যানেজারকে 20 টাকা উপহার দিলাম, এটা অন্য সাত বৈধ দিল। শিখর পর্বতে আছে তোমার এক ভগ্নী, নাম তার নেত রজকিনী, তাহার বুদ্ধির বলে পাইবে পূজা এই বিশ্ব চরাচরে। মনসা, আরো একটি কথা তোমাকে জানিয়ে দিই মা, তুমি যেন ওর প্রাণে মেরো না, ভক্তিতে নেবে ওর কাজ হতে পূজা, এসো মা এসো। গঙ্গার তীরে পূজিতে তব চরণে তোমার, মনে পড়ি মনসার কথা ভুলি নাই তব আজ, অগ প্রভু শঙ্কর লহগ প্রণাম জানাই তব চরণে তোমার। প্রভু শঙ্কর প্রণতি তব চরণে তোমার। ভক্ত তব সাধনায় আমি সন্তুষ্ট, বলো কি চাও, ধন সম্পদ রাজ্য কি চাও বলো ভক্ত। রাজ্য ধন সম্পদ নাহি প্রয়োজন মোরে, যদি বর দানু এই বর দাও, নাগ বংশ ধ্বংস করিবারে অসম্ভব সুন্দর। ও
অন্নবর কর প্রার্থনা দানিব পারিব না নাগ বংশ ধ্বংস করিতে অন্নবর নাই প্রয়োজনে মোরে ফিরে যাও প্রভু শঙ্কর তব নিজ আলয়ে তাহলে কেন মনোবাঞ্চ হইবে ব্যর্থ মরে যদি না বর দেন তেজিব জীবন জ্বলন্ত অনলে ভক্ত দানিব তোমারে দানিব আমি অমরত্ব বর অমরত্ব বর বলো কি বর দানিবে মোরে তোমাকে দানিব মহজ্ঞান মন্ত্র মহজ্ঞান মন্ত্র হ্যাঁ মারিলে বাঁচাইতে পারে সেই মন্ত্র তোমায় মৃত্যু সঞ্জীবনী মন্ত্র বেশ তাই দাও প্রভু রাখিব তব নিজ কর্ণ প্রভু চন্দ্র এসো পুত্র এসো আমি তোমারে দানিব মহজ্ঞান মন্ত্র একটা কথার স্মরণে রাখিও বলো পিতা এই মন্ত্র যদি কোন নারীর কর্ণে কর প্রদান তাহলে সেদিন হতে ছাড়িবে তোমার কাজ পিতা কথা দিলাম আমি আজ থেকে পরে রমণী মোর জননীর সমান মাতৃজ্ঞানে শ্রদ্ধা করিব তারে চাঁদ নহে কো মূর্খ তব মহজ্ঞান মন্ত্র কোনো দিন দানিবে না কোন নারী কর্ণ প্রহরে পিতা লহগ প্রণাম হতভাগ্য চাঁদ জানাই তব চরণে তব মনোবাসনা পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় নমঃ নমঃ মনোবাসনা হয়নি পূর্ণ মোরে আছে মোর এখনো জীবনের আশা করিতে পূর্ণ ডাকিব তব জননীর অনচণ্ডীরে ওম সৃষ্টি স্থিতি বিনাশ নয় শক্তি ভূত সনাতনে গুণাশ্রয় গুণাময় দেবী নারায়ণী নমস্তুতে হংস যুগত বিমানে হস্তস্বরূপ ধারিণী কৌশম্বে তিলক দেবী নারায়ণী নমঃ নমঃ ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে তম্বকে গৌরী নারায়ণী নমঃ নমঃ ভক্ত চন্দ্র ধাম মাতা কেন করিয়াছো মনে শরণ শরণ করিয়াছি তব পড়িয়াছি ঘোর বিপদে তুমি তো সবই জানো কানি মনসে পূর্ব জন্ম ব্যর্থ করিয়াছে মোরে এহ জন্ম তব লভিয়াছি আমি চম্পক নগরে কিছু বর দানিও মোরে মনোবাঞ্ছা করিতে পূর্ণ ব্যর্থ করিব কানি মনসার করে মোরে ভক্ত আজ আমি তোমাকে দিয়ে গেলাম মোর হয়তো হেমতাল যষ্টি হেমতাল যষ্টি কিবা কার্য করিবে মোরে সর্বগান হইতে পাইবে তুমি মুক্তি বেশ জননে লোক প্রণাম জানাই তব চরণে সর্বভূতে সুমাতৃরূপে সংস্থিতা নমস্তস্যই নমস্তস্যই নমো নমঃ ইহা দেবী সর্বভূতেষু জ্ঞানরূপে সংস্থিতা নমস্তস্যই নমস্তস্যই নমো নমঃ ইহা দেবী সর্বভূতে সু শান্তি রূপে লঘু জাতি কানি মনোবাসনা ব্যর্থ করিব তোরে আজ আমি মৃত্যুকে জয় করেই তবে মৃত্যুঞ্জয় শুনে রাখ কানি আমি চম্পকের চাঁদ চিরদিন চিরকাল তোর প্রতিদ্বন্দ্বী তবে মনে রাখিস আজ থেকে আমি
বিংশ শতাব্দীর তাইতো পিতাজি বলল আমার এক দিদি আছে কই আমি তাকে এখনো দেখতে পাচ্ছি না তো আমি আরেকটু ঘুরে ঘুরে দেখি আমার সে দিদি কোথায় আছে এবার তুমি সংকীর্তন করো আমি প্রভু শঙ্করের চরণ দেব ভক্তির পুষ্পাণে জ্বলি ওগো প্রভু শঙ্কর আর তো দেবতা আমার লহগো প্রণাম জানাই হতভাগ্য চাঁদ তব চরণে তোমার জানিতব আমি পূর্ণ হইবে মনোবাসনা মোরে আসিলে কানি মনসা মারিব তারে মস্তকে পরে কোনো দিন বাঁচিবে না আরে কোনো দিন বলিবে না তাত পূজা করো মোরে প্রণামে জানাই তব চরণ এক চক্ষু কানা কি নাম তোর কোথায় বাড়ি তাহলে শোনো চন্দ্রধর বলো শিবেরি কন্যা আমি নাম আমার মনসা মনসা শিবের তনয়ে তুই নামে তোরে মনসা কি বা কারণে আসি আছিস মোর মন্দির প্রাঙ্গণে তাহলে শোনো চন্দ্রধর হ্যাঁ বলো ঘৃণার পাত্র তুই ঘৃণা করি তোরে চন্দ্রধর তুমি আমায় চরণে ভক্তির পুষ্পাঞ্জলি দিলে রাজ্যবাসী সুখে থাকবে তোমায় মঙ্গল হবে চন্দ্র মঙ্গল মঙ্গলময় শিবের পূজারী আমি
আমার মঙ্গল অমঙ্গলের চিন্তা আপনাকে করতে হবে না। তাহলে শোনাচন্দ্র বলো, তুমি যদি আমায় মায়ের ভক্তির পুষ্পাঞ্জলি দাও, এই চম্পকনগরে তোমার প্রজাবাসীকে আমি বাঁচতে দেবো না, এক এক করে আমার এই বিষাক্ত ছবল আমি শেষ করে দেবো। আমি হলাম সর্পদেবী। সর্প নিয়ে দর্প করো মোর সনে সেজু ও শিখরের বেদে নিয়ে, সর্প নিয়ে দর্প করো তুমি মোর সনে সেজু ও শিখরের বেদে নিয়ে। মনে নাই তোরে পূর্বজন্ম আমার ব্যর্থ হয়ে গেছে, পূর্বজন্মে তব ছিলাম আমি পণ্ডু সখামণি, বদরিকাশ্রমে ছিল মোর স্থান, সেই বদরিক আশ্রমে থাকিতে আমি দুই পক্ষী রাখিয়া অতীব যতনে, একদিন তব যাই আমি অতিথি আপ্রায়ণে, ফিরি নই তব নিশীতে ফিরি প্রভাতে, এসে দেখিলাম নেই পক্ষী মোর আশ্রমে পারে, মনে ভাবিলাম পক্ষী মোরে দিয়াছে ফাঁকি, বসিলাম ধ্যানে, কি দেখিলাম দেখিলাম তোর নদে সেই পক্ষী করিয়া ভক্ষণ চলে যায় শূন্যের পথে, সেদিন মনে ভাবিলাম হায় রে পণ্ডু সখা ব্যর্থ জীবন করে, না না এই জীবন রাখিব না আমি, এই জীবন তো জীব কোন সাগরের জলে, ছুটতে ছুটতে যাই আমি কাম্য নদীর কাছে করি প্রার্থনা, কাম্য রে তে জীব জীবন মনের বাসনা, সেদিন কাম্য নদীর জলে প্রাণ বিসর্জন করলাম, পুনর্জন্ম লভিলাম তবে আমি চম্পকনগরে পিতামহের কোটীশ্বর তার জন্মদাত্রী জননীর গর্ভে। আমি তোকে শুধু হাতে ফিরে যেতে দেবো না, আমি তোর মন আশা পূর্ণ করবো, তবে পূজা নেবার আগে আমার কাছে একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমার কাছ থেকে তোর পূজা নিতে হলে নত শিরে। তাকে কি করে হয় চন্দ্রধর, আমার যখন পূজা দেবে উচ্চ শিরায় পূজা দে, কেন নিম্ন শিরায়? আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িত কান্দন রল, আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারের খড়গ কৃপান, এই মিরণে ভূমি রণিবে না, আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে কাঁদি পদচিহ্ন, আমি সুস্থ আমি শোধন খেয়াল বিধির বক্ষ করি ভিন্ন, আমি বিদ্রোহী বীর উঠিয়াছি বিশ্ব ছাড়া একা চির উন্নত শ্রী। না না আমি কি করছি, এইভাবে যদি চন্দ্রসেনের সঙ্গে আমি বাদ শুনে থাকি তাহলে হবে না পূজার প্রচার বিশ্ব মাঝে, আমি দেবীত্বের আসন পাবো না স্বর্গপুর মাঝে, তাই একবার ছলে বলে কলে কৌশলে পূজা আদায় করে নিয়ে তারপর আমিও বুঝিয়ে দেবো আমি কত ভয়াল কত ভয়ঙ্কর। বেশ চন্দ্রধর বেশ, আজ আমি তোমায় কত মতো আমি নতশিরে পূজা নেবো বাবা। এবারে কি তোর পূজার নিয়ম আমি দিব? তাহলে শোনো চন্দ্রধর, আমায় পূজা করতে লাগে পাকা কলা আর কাঁচা দুগ্ধ। সামান্য নৈবেদ্য তোর পুষ্পাঞ্জলি হলে চাঁদ মনের আরো